আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখান থেকে সরাসরি আমি অ্যাপসটা ওপেন করে দিব। অ্যাপটা ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো কিন্তু এখানে ভিডিও শো করতেছে। এখানে আপনি ভিডিওগুলো চাইলে দেখতে পারেন। তো এইখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাকাউন্ট বা এখানে ওয়ালেট অপশন পাবেন। দেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন এখান থেকে দেখতে পারবেন যে আপনার ওয়ালেটটা। তো এখান থেকে আপনি চাইলে আপনার ওয়ালেটের প্রোফাইল পিকচার বা এখানে অন্যান্য দিকগুলো আছে এগুলো আপনি চেঞ্জ করতে পারেন। প্রোফাইল পিকচার বা এখানে ফলোয়ার এখানে আপনি সবকিছু দেখতে পারবেন। দেন এখান থেকে চাইলে আপনি সবকিছু চেঞ্জ করে আপনার এখানে প্রোফাইলটা সুন্দরভাবে সাজাতে পারেন। তো এখান থেকে আমি মূলত আপনাকে আরো কয়েকটা বিষয় দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা আইকন পাবেন। তো এই আইকনে যখনই ক্লিক করে দিবেন, তো আমি এই আইকনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। দেন ওয়েট এরপরে কন্টিনিউ টু গুগল। একটু ওয়েট করার পরে আপনার অ্যাকাউন্ট কোন জিমেলটা দিয়ে সিলেক্ট করবেন সেই জিমেলটা দিতে হবে। এরপর জন্ম সাল দিবেন আপনার। মেল না ফিমেল আপনি ছেলে না মেয়ে ওটা সিলেক্ট করবেন। নেক্সট। গট ইট। ব্যাস আপনার 100 পয়েন্ট হয়ে গেল। এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি শেয়ার করেন তাহলে 90 টাকা পাবেন। বা ইনভিটেশন কোড কপি, কপিগুলি কপি হবে। দেন এই যে ইনভিটেশন কোডটা আপনি সেন্ড করতে পারবেন। এখানে প্রথমে ইনভিটেশন কোড এখানে দিতে হবে। এখানে মুহূর্তে চাপ দেবেন, ইনভিটেশন কোড আমি যে ইনভিটেশন কোডটা দিব এখানে সেটা দিবেন। দেওয়ার পরে এখানে বাইন্ড নাও কমপ্লিট। দেন এখান থেকে আপনি ইনভিটেশন করতে পারেন মেসেঞ্জার এর মাধ্যমে। যেমন আমি এখানে ইনভিটেশন করতেছি। ধরেন যে দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, এখানে নিচে এখানে দুইটা ভিডিওটা লাইক করতে বলছে, সো এখানে গো দিলাম। क्यों मैं तेरे अनाउंस कर दिया वो तेरे लिए दुनिया का बाउंस कर दिया তো এখানে क्यों मैं तेरे ইয়া হবে अनाउंस कर दिया वो तेरे लिए दुनिया का बाउंस कर दिया क्यों मैं तेरे अनाउंस कर दिया वो तेरे लिए একটাতে লাইক দিচ্ছি এবং দ্বিতীয় दुनिया का बाउंस कर दिया क्यों मैं तेरे अनाउंस कर दिया वो तेरे लिए दुनिया का দুইটা ভিডিওটা লাইক দেওয়ার পর এখানে গেট রিওয়ার্ড, হ্যাঁ এখানে ফলো ইউজার, দুইটা ইউজারকে ফলো করতে হবে। আমাদের দুইটা ইউজার নিয়ে ফলো করে দিলাম।
নেক্সট এখানে রিওয়ার্ডটা নিয়ে নিলাম। ব্যাস, এখানে আমাদের 2160টা পয়েন্ট।